19% ঠিকই দিছে কিন্তু দাম কইতাছে 38। সো এটা আপনি যাচাই করে কিনবেন। অনেকে ভাই এইটারই কইবো যে আপনার 38,000 সামথিং আইবো, আসলে রেট হয় 37,000, ওখানে আরো 1,000 তো বাড়তি করে দিছে। কারণ আপনি যখন আয়া এর লগে একটা বসবেন তখন কইবো কি ভাই আমি তো এটা 38,000 কইছি, আপনি দেখেন ভিডিও বাইর করেন, তখন আপনার মানে যেটা দেখবো এটা হলো ওয়ালটনের ছোটর ভিতরে ভাই সবচেয়ে লেটেস্ট ফ্রিজ। রাইট, এখন অনেকে কয় যে ভাই ছোট আবার লেটেস্ট, এটা আবার কোনটা? এই যে একটা ডাইনামিক শেপ দেওয়া আছে ভাই, আপনার সিলভারের ভিতরে হয়তো বা ফুটছে কম, কিন্তু সামনে দেখলে ভাই চরম সুন্দর। হ্যাঁ, অনেক স্মার্ট কালার কিন্তু ভাই, স্মার্ট কালার, এটা স্মার্ট কালার। এই যে দেখেন ভাই এটা হলো ডিপ, নিচে হলো নরমাল। এই যে বক্সটা দেখছেন নি ভাই, এটা হলো আপনার চাচের। হ্যাঁ, আর এই যে ভাই ডিপে একটা লাইট আছে, এত ছোট ফ্রিজে ডিপে লাইট হয় না, লাইট আর ডোরে একটা আর্টিকুলিং সিস্টেম আছে। আর এটা হলো ভাই 2E0 GDEL মডেল একটা ফ্রিজ। এটা আমি খুলে দেখাই ভাই, এটা হলো 14 সিফটি একটা ফ্রিজ, 14 ডিপ নিচে নরমাল। এই যে আর্টিকুলিং সিস্টেম, এটা তো কইই দিছি, রাইট। হ্যাঁ, খুলে দেয়। এটা হলো ওয়ালটন জগতের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ভাই, দেখেন অনেক বড় ফ্রিজ, বিশাল বড়, অনেক বড়, উপরে ডিপ নিচে নরমাল ভাই। আচ্ছা আচ্ছা, বিশাল উপরে গ্লাস করা। হ্যাঁ, দেখেন অনেকে ভিডিওতে দেখি ভাই এটারে কোনাগুনি আট ঢুকা, তাহলে মনে হয় কোন নেমনে শুদ্ধ ঢুকে আছে গা, দেখ কত বড়, আসলে কিন্তু না ভাই এমনি করে ঢুকাই দেব, তাইলে আপনি বুঝবেন। ঠিক আছে, 2B3 ভাই জিডি SH মডেল। এটার ভিতরে আবার যদি বড় সাইজ চান, ওই বড় সাইজ আমার কাছে আছে, রাখার জায়গা পাইনি। এটা কত লিটারের? এটা হলো ভাই 223 আর 219 লিটার। এটা সিফটিতে কনভার্ট করলে আইবো আপনার 12.5 সিফটি। ক্রয়ের তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য থাকবে। এটা জানেই না এই জায়গায় যেটা এইখানে আছে। হ্যাঁ, আমি খুলে দেই ভাই, এটা তো আরো প্রিমিয়াম ভাই, আরো প্রিমিয়াম ভাই। লাইটটি দেখছেন নি, অনেক হয় নপুরের লাইট, আসলে নপুরের লাইট না, এটা জার্মানি লাইট। আচ্ছা আচ্ছা, এগুলো ভালো মানের লাইট। আর এগুলো হলো ভাই টেম্পার গ্লাস, ভাঙবো না কখনো। আর এই যে দেখেন একটা নতুন ফিচার আছে আয়নোজার, এটার কারণে একটা খাবারের গন্ধ আর একটা খাবারে আচ্ছা যাইবো না। হ্যাঁ, এই যে দেখেন কম্প্রেসার গ্যারান্টি আছে 12 বছর। বিগেটার মালে এই কম্প্রেসার গ্যারান্টির এই স্টিকারটুক থাকবে না, কারণ এটা 12 বছর গ্যারান্টি নাই। ও আচ্ছা, দেখাই ভাই এই ওয়ারেন্টি কার্ডটা আছে না, এই ওয়ারেন্টি কার্ডের এই জায়গায় একটা লেখা থাকবো ডিসকাউন্টেড। এই যে এই জায়গায় একটা জল ছাপ তো ভাই বুঝেন, এই জল ছাপ দেয়, এই জায়গায় লেখা থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট। এই বারকোডের নিচে লেখা থাকবো বি গ্রেড, তাইলে আপনি বুঝে যাবেন বি গ্রেড। আর বি গ্রেডের মালে গ্যারান্টি অনলি 3 বছর। এই জায়গায় যেমন এই যে 12 বছর লেখা আছে না ভাই, ওই জায়গায় লেখা থাকবো অনলি 3 বছর। 3 বছর ফ্রিজ তো নিবেন পরে, আগে তো শুনবেন জানবেন, এরপরে ফ্রিজ কিনবেন। সো ফ্রেন্ডস, চলে আসলাম মাটির সন্ধানে জীবন ভাইয়ের কাছে। জীবন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ওয়ালটন ফ্রিজের সর্বোচ্চ যে তথ্যটা হ্যাঁ আদান প্রদান করে, এটা কিন্তু একমাত্র জীবন ভাই বলে। একটু কষ্ট হলো ভাই, ধৈর্য ধরে দেখবেন, তাইলে দেখবেন আপনার ফ্রিজের জগতের যত A to Z। আপনি যদি ব্যবসায়ী না হন, আপনি মনে করেন যে মনে হইব আপনি দোকানদাররা এমন এমন প্রশ্ন করবেন যেটা ওই দোকানদার আপনারা প্রশ্ন করতে বাদ দেবো যে ভাই আপনি বিগত আগে কি ফ্রিজ ব্যবসায় আছিলেন। আজকে অফার হলো ভাই বরাবর সবাই দেয় 19%। আচ্ছা, আবার ডেলিভারি ফ্রি, কিন্তু অনেকে দেখছি কিছু কিছু জায়গায় দেয় না, আর কিছু কিছু জায়গায় দেয় এরকম। আমার ভাই 19% ডিসকাউন্ট, সব জায়গায় ডেলিভারি ফ্রি। দেখি কিনবেন বি গ্রেডের মাল, এই গ্রেডের মাল। ভাই এই রোডে যারা বেচে, কেউ বি গ্রেডের মাল বেচে না ভাই। আমি যে এই রোডে ব্যবসায়ী, এই রোডে আরো 10টা 15টা 20টা দোকান আছে, আপনি 20টা দোকান দেখে কিনতে পারবেন। অনেক ব্যবসায়ী কয় ভাই আমি খালি এ গ্রেড বেচি আর সব বি গ্রেড বেচে না, এই রোডে যারা বেচে ভাই সবাই এ গ্রেডের মাল। রাইট, সময় ভাই ছোট ফ্রিজ দা শুরু করি। আচ্ছা, আর ছোট ফ্রিজ বলতে অনেকের কাছে নাই ভাই, এটা অনেকে কয় কি যে এটাই ছোট, আসলে এর থেকেও ছোট আছে। এটা হলো ডরাগন ফ্রিজ, এটা খুলে দেয় ভাই, এবং জাতীয় কালার। রাইট, এটা হলো ভাই কালারফুল, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, ঠিক আছে। আর এটা সিফটিতে কনভার্ট করলে 8 সিফটি। আর ওয়ালটনে কিন্তু ভাই সিফটি টিফটি হয় না, ওয়ালটনে অনলি লিটার। অনেকে আমরা আমার যেমন মায়েরা আমার বোনেরা যখন আহে ভাই এটা কত সিফটি এমনি জিগায়, লিটার কত আর জিগায় না। তো সিফটিতে কিন্তু গায়ে উল্লেখ থাকে না, অনলি লিটার উল্লেখ থাকে। সো আপনি লিটার দেখে কিনবেন। তারপরে সিফটি জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমারে কল দিবেন, আমি আপনারা সিফটিটাও কয়ে দিব। এই যে দেখেন ভাই 132 লিটার গ্রোস আর 129 লিটার নিট। 132 লিটার আপনি রাখতে পারবেন না, 129 লিটার রাখতে পারবেন। অনেকে বেচার সাথে ভাই 132 লিটার, আসলে 132 লিটার রাখতে পারবেন না। তো এটার রেটটা হলো ভাই 26,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 21,882 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা আসবে, এই ফ্রিজটা রাইট। আবার অনেকে কইবে কি যে লগে আবার 82 টাকাও পায়, আসলে ভাই হিসাব আপনি আইলে 82 টাকা রাখতাম না, এত নির্দয় আমি না। আচ্ছা, ঠিক আছে। আর এখন যে ফ্রিজ দাম এটা হলো ভাই ওই ফ্রিজটা থেকে 1 সিফটি বড় ফ্রিজ,
এটা হলো 1D4GDEL মডেল। এটা হলো ভাই 60/40 ডিপ, আর নরমালটা হলো 60/40। ডিপটা হলো একটু ছোট, নরমালটা হলো একটু বড়। ফ্রিজ বেশি রাখছি তো ভাই, খুললে দেয় দাঁড়তাছি না। আচ্ছা, আপনার আয়া দেখলে কালারফুল আছে কিন্তু ফ্রিজটা, কিন্তু কালারফুল না? হ্যাঁ, আবার অনেকের আছে কি যে ভাই আমার এই কালারটা পছন্দ হয়ে যাচ্ছে না, আমার এটার ভিতরে এক কালারের লাগবে সলিড, আমার কাছে আছে। অনেক এটার ভিতরে এই কালার লাগবে, আমার কাছে আছে। আচ্ছা, কালারের কোনো স্বল্পতা নাই, সবাই যদি এটা পছন্দ করে তো সবাই তো এটারই কিনতে আইবো। আচ্ছা, তো অন্যটি আর কে কিনবো, অনেকের এটা পছন্দ, আরেকজনের এটা পছন্দ। সো আমার আলটিমেট কালার সবকিছু আছে, আপনার দেখে লয়ে যেতে পারবেন। এটা হলো ভাই 9 সিফট একটা ফ্রিজ। এটা হলো 157 লিটার আর 144 লিটার হলো নিট। আর এটা হলো আপনার 28,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে 23,592 টাকা। আচ্ছা, এটা যেটা আছে ভাই, এটা হলো 2A3GDX মডেল। এখন ভাই একটু বিস্তারিত করে দিই। GDX বলতে এই যে ভাই বিট হবে, এই যে সাইডে দেখেন বিট হইব। হ্যাঁ, এটার কারণে ফ্রিজের দাম কিন্তু একটু কমে যায়। আর GDEL মডেল দেখেন ভাই, এই যে দেখেন এই যে কালো রাবারটা দেখছেন না, এই দেখেন এখানে রাবারটা নাই, রাবারটা ফ্রেম, ঠিক আছে। আর একটা দেখেন ভাই, এই যে GDEH মডেল, এটা হলো ডোরটা ভাই, এই যে EH হলো এই জায়গায় এরকম হইব, ঠিক আছে। অনেকের কাছে ভাই এটির সব নাই, অনেকের কাছে এটা আছে এটা নাই, এটা আছে এটা নাই। আমার কাছে সব আছে ভাই, আপনি দেখে মেকা নিতে পারবে, যেমনে মন চায় এমনি নিতে পারবেন, সমস্যা নেই। তারপর আমি দুইটা একলগে খুলে দেই ভাই, যেহেতু দুইটা সেম ফ্রিজ। এটা হলো ভাই 2A3GDX মডেল, এটা হলো 2A3GDEH মডেল। এটা 213 লিটার 176 লিটার রাখতে পারবেন, এটা 213 লিটার 176 লিটার রাখতে পারবেন। ওকে, খুলে দেয় ভাই 50-50। হ্যাঁ, এটা দেখেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল, আচ্ছা, যেরকম দেখতেছেন না। হ্যাঁ, এটারও ভাই খুলে দেয়, দুটো একলগে দেখা দেবো। এই যে ভাই দেখেন, ও ঠিক আছে, সেম একেবারে সেম ভাই। ওইটার ভিতরে এটার ভিতরে A to Z সেম, কোনো তফাৎ নাই, ঠিক আছে। কিন্তু দামের ব্যবধান আছে। এই যে দামের ব্যবধান হলো ভাই ডোরে, এই যে বিট আছে, বিট ছাড়া EH মডেল দামের ব্যবধান হলো ডোরে। এটা হলো আপনার 33,990 টাকা, এটা ডিসকাউন্ট দিলে 27,600 টাকা। এটা হলো ভাই আপনার 36,290 টাকা, এটা ডিসকাউন্ট দিলে 29,400 টাকা। 29,400 টাকা। হ্যাঁ, ওকে। এখন যেটা দেখবো, এটা হলো ওয়ালটনের ছোটর ভিতরে ভাই সবচেয়ে লেটেস্ট ফ্রিজ, রাইট। এখন অনেকে কয় যে ভাই ছোট আবার লেটেস্ট, এটা আবার কোনটা? এটা হলো আরেকটা। এটা কি আমি আপনাদের কই, এটা আসলে দেখতে মনে হইতাছে সব সেম, খুললে বুঝে যাবে ভাই। এই যে আমি খুলে দেব, এটা দেন, এই যে একটা ডাইনামিক শেপ দেওয়া আছে ভাই, আপনার সিলভারের ভিতরে হয়তো বা ফুটছে কম, কিন্তু সামনে দেখলে ভাই অনেক সুন্দর। হ্যাঁ, অনেক স্মার্ট কালার কিন্তু ভাই, স্মার্ট কালার, এটা স্মার্ট কালার। এই যে দেখেন ভাই, এটা হলো ডিপ, নিচে হলো নরমাল। এই যে বক্সটা দেখছেন নি ভাই, এটা হলো আপনার চাচের। হ্যাঁ, আর এই যে ভাই ডিপে একটা লাইট আছে, একটা ছোট ফ্রিজে ডিপে লাইট হয় না, লাইট। আর ডোরে একটা আর্টিকুলিং সিস্টেম আছে। অনেক ফ্রিজ আমরা খুললে একটা ধোঁয়া বাইরে, এই ধোঁয়াটা যখন এই জায়গায় লাগবে না, এটাতে একটা এক্সট্রা কুলিং ওই জায়গাতে রিপ্লেস হয়ে যাইবো। এই কাজটা হলো এইটা ভাই। এটা হুদায় কোনো ঠান্ডা মান্ডা দেয় না, এটা হলো বোকাস, যে কয় হ্যাঁ জানে না, বেচার স্বার্থে কয়। এটা হলো ভাই 37,790 টাকা, এটা 37,790 টাকা। 19% ডিসকাউন্ট দিলেও 30,609 টাকা। 30,609 টাকা, মানে 30, আমি 9 টাকা তো নেবে না, কিন্তু আসলে এটা হিসাব টু হিসাব। অনেক ভিডিও দেবে আমি দেখছি যে আসলে উনি 19% দিতেছে ঠিক, কিন্তু দাম কত আছে, মানে 19% দিলে আমি নরমালি দেখছি যে, আমি যেটা জানি ভাই 19% দিলে 36,800 টাকায়, কিন্তু উনি 19% দা বলতেছে আপনার 37,500, আবার 38,000। তো যখন আপনি আইবেন তখন 19% আপনাদের অ্যাকচুয়ালি ভাই এটার রেট যে আমি 37,700 টাকা কইছি, আপনি কি জানেন এটা যে 37,700 টাকা আছে? এটা তো এমন হইতারে, এটা আছে 32,000 টাকা, আমি দাম বেশি কইছি। সো আপনি এটা যাচাই করবেন। এটা কেমনে যাচাই করবেন? এই যে হ্যান্ডে দেখা ভাই, এই যে বারকোড স্ক্যানার আছে, বারকোড স্ক্যান করলে আপনার রেট আয়া পড়বো। আবার কি লইলো ভাই, এই যে এটা, ঠিক আছে, এটা এই সাইডটা দেখা দেন ভাই, ঠিক আছে। এটা অনেক সুন্দর ভাই, বা একবারে মানে এগুলারে বলি আমরা একবার স্মার্ট কালার। আমি আপনারা খুললা দেখলে ভাই বুঝবেন, দেখা যায়। হ্যাঁ, আমি এখান দিয়ে দেখাই। দেখেন ভাই, এই যে দেখেন জায়গা কম তো ভাই, ফ্রিজ একটা বেশি করে দিয়েছি। কিন্তু এই ফ্রিজটা কিন্তু আসলে লুকিংটা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, একদম ভাই জোস। এটা যেরকম দেখছেন না, ভিতরে ভাই সেম এটাও, এই যে দেখেন। ও আচ্ছা, ভিতরে সেম এটা, একদম 50-50। শুধু ডোরের ডিজাইনটার কারণে দামটা কিছুটা ব্যবধান আছে। এটা 19%, এটা হলো ভাই 33,090 টাকা, এটা ডিসকাউন্ট দেবো 27,000 টাকা। ওটা 32,490 টাকা, এটা ডিসকাউন্ট দেবো ভাই 26,500 টাকা। কিন্তু ভাই এই ফ্রিজটা আমার কাছে মনে হয় ওয়ালটনের সবচেয়ে বেস্ট একটা ডিজাইনের ফ্রিজ ভাই। এটা ভাই একেবারে মানে সচরাচর সবাই পছন্দ করে এই ফ্রিজটা, এই কালারটা। কিন্তু অনেকে আবার এই কালার পছন্দ না করলে আমার কাছে আরো কালার আছে। আচ্ছা, অহরহ আছে, এক ফ্রিজের 6 পিস করে আছে। কিন্তু আমার কাছে একদম A to Z এই ফ্রিজের মডেলটা ভালো লাগছে। দেখে মনে হচ্ছে একটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা। এটা ভালো লাগছে এই ফ্রিজটা, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। GDEL মডেল। কালারটা দেখছেন ভাই, কালারটা মনে হবে কি চায় আরিস আপনার দিকে। না, কালারটা আসলে অনেক সুন্দর। এগুলো মফস্বল এরিয়ায় কিন্তু অনেক পছন্দ। আরে বাবা রে বাবা, আমি এই কালারের ভাই
মানে আনছিলাম হলো 2 পিস, কারণ এটা ডিপটা ছোট নরমালটা বড়, তো এই ডিপটা ছোটর কারণে একটু স্লো, কিন্তু তারপরে 2 পিস আইন না ভাই, যে হারে গেছে এখন আনছে এটা 10 পিস সেম কালার। আচ্ছা আচ্ছা, কারণ এটা দিয়ে কি মানে অহরহর যায়, আরে অনেক বেশি যায় আমাকে, তাইলে তো এটাই ভালো, এই কারণে এটা নিয়েছি। তারপর খুলে দেয় ভাই, এটা হলো 220 লিটার হলো গ্রোস, 205 লিটার হলো নিট। এই যে ভাই এটা হলো ডিপ সাইড, ডিপটা হলো একটু ছোট, নরমালটা বড়, রাইট। যখন নরমালটা একটু বড় লাগবে এটা দেখতে হবে। ওকে, এটা সিফটি তে কনভার্ট করলে 12 সিফটি। এর প্রাইস হলো আপনার 35,990 টাকা, 19% ডিসকাউন্ট দিলে আইবো 29,232 টাকা। 29,232 টাকা। তো ফ্রিজ আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারেন, এবং আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, আপনারা একটা কাজ করবেন যে আজকে যে জীবন ভাই প্রাইসটা বলতেছে, এটা আপনারা আরো সহজভাবে কিভাবে বুঝবেন, পাশের একটা ওয়ালটন শোরুমে গিয়ে জিজ্ঞেস করবেন। ভাই রাইট বলছি না? 100%। আর আপনি আমার দোকানের ভাই 5 নাম্বার দাওয়াতি, আমার দোকানে পয়লা আপনি আইবেন না, 5 নাম্বার দোকান, 4টা দোকান ঘুরবেন, ঘুরা এরপর আমার দোকানে আইবেন। তাইলে বিষয়টা কি ভাই, আমি আসলে কম দিতাছি নাকি চাপা পিটাইতাছি এটা আপনি বুঝতে পারবেন, রাইট। কারণ এটা আমি যে 35,990 টাকা গেলাম, আসলে কি 35,990 টাকা আছে কিনা, নাকি আমি এটার দাম হলো 30,000, আমি 35,000 বানায় 19% দিছি। এটা যেটা দেখামো, এটা হলো ভাই 3X7 GDEH মডেল, এটা অনেক সুন্দর আছে। এই যে ভাই দেখেন, এটা হলো ওয়ালটনের মানে EH যেগুলো আছে না, এগুলো ওয়ালটনের একবার লেটেস্ট প্রোডাক্ট। এটা মনে করেন কিছু শোরুমে গেলে দেখবেন কি ভাই একটা মডেল আছে EH, ঠিক আছে, আর সবচেয়ে ওল্ড মডেল হলো GDX, যেটা বিট লাগে না থাকে, ওটা একটু দামও কম। খুলে দেয় ভাই, এটা হলো 50-50 কিন্তু হিউজ জায়গা ভিতরে, বিশাল বড়, ডেপনেসটা কিন্তু অনেক বেশি। ডেপটা কিন্তু ভাই যে টেম্পার গ্লাস, কিন্তু ভাঙবো না। হ্যাঁ, এটা কিন্তু ওই যে ওই ভাঙবো না গ্লাস না, টেম্পার গ্লাস, ভাঙবো না। এটা 50-50। এটা হলো লিটার হলো 307 লিটার গ্রোস, 301 লিটার নিট। আর সিফটিতে কনভার্ট করে 17.5 সিফটি। এটা রেট হলো 45,990 টাকা, ডিসকাউন্ট দিব 37,222 টাকা। আচ্ছা, দেখেন 37,200 টাকা হলে আপনারা কিন্তু চাইলে এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন। আর ওই 200 টাকার কিছু রাখবে না, এটা টেনশন না, ওটা তো ভাই আমি হিসাব যে করতেছি, এটা অনেকের, আমি কেন হিসাবটা করছি, অনেকে ভাই এটারই কইবো যে আপনার 38,000 সামথিং আইব, আসলে রেট হয় 37,000, ওখানে আরো 1,000 তো বাড়তি করে দিছে। কারণ আপনি যখন আয়া এর লগে একটা বসবেন, তখন কইবো কি ভাই আমি তো 38,000 কইছি, আপনি দেখেন ভিডিও বাইর করেন, তখন আপনি মানে ভাই 38,000 তো কইছে, তো আপনি তখন কইবেন ভাই এটা তো আপনি 200 টাকা কম রাখেন, 500 টাকা কম রাখেন, 19% ঠিকই দিছে, কিন্তু দাম কইতাছে 38। সো এটা আপনি যাচাই করে কিনবেন, রাইট। এটা যেটা হলো, এটা হলো 3A2 GDEN DD মডেল। এই DD আবার করতে হলো, DD মানে ডিজিটাল ডিসপ্লে, এই যে ভাই এই যে এখানে ডিজিটাল ডিসপ্লে, সেট লেভেল, সুপার কুল, আনলক, এটা হলো ডিজিটাল ডিসপ্লে। এটা আবার ভাই পার্সেন্টেজটা একদম দিল উজাড় করে দিতে পারতাছে না, কারণ কোম্পানি টানা রাখছে। আচ্ছা আচ্ছা, লেটেস্ট প্রোডাক্ট তো ভাই এখন পর্যন্ত अवेलेबल করে নাই। আচ্ছা, হ্যাঁ, সো এই কারণে দামটা একটু, পার্সেন্টেজটা একটু কমবো, এত বেশি কমবো না ভাই, হালকা কিছু কমবো। হ্যাঁ, এটার রেট হলো ভাই আপনার 47,990 টাকা। এগুলাতে আমরা দিতেছি ভাই 16%। অনেকে ভাই এটা পার্সেন্টেজ উল্লেখ করে না, অনেকে কয় আসেন দিব এই গল্প শোনায়। সো এটা আমি ফ্ল্যাশি করে দিলাম ভাই 16% ডিসকাউন্ট। 16% ডিসকাউন্ট নেব 40,322 টাকা, সরি 32 টাকা, 10 টাকা কম করলি। তো দেখেন এই আকর্ষণীয় ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, এটা কিন্তু ডিজিটাল ফ্রিজ, হ্যাঁ, ডিসপ্লে। তারপরে ভাই আমি জানি না আপনার ভিডিওতে কেমন হইতাছে, এটা মনে হইতাছে কি আপনার আর আমার এই দেয়া যাইতাছে। হ্যাঁ, একদম মিরর কিন্তু আপনি দেখেন, আর ওয়ালটনের ম্যাক্সিমাম ফ্রিজে তো মিরর, এই যে এই ফ্রিজেও দেখা যাচ্ছে গ্লাস ডোর। আমি কিন্তু ভাই একটু কই দেই, আমি হইলো ডয়ার ফ্রিজ সেল করি না, আমার থেকে ডয়ার ফ্রিজের লেগে যদি কনজিউম ভাই আপনার কথা ভালো লাগছে, আপনি ডয়ার ফ্রিজ আইনা দেন, তাও আমি আইনা দিতাম না। আর BCM ডোর যেটা শীটের, ওগুলো আমি সেল করি না। আর এটা হলো ভাই 2E0 GDEL মডেল একটা ফ্রিজ, এটা আমি খুলে দেখাই ভাই। এটা হলো 14 সিফটি একটা ফ্রিজ, 14 সিফটি, নিচে নরমাল। এই যে আর্টিকুলিং সিস্টেম, এটা তো কইই দিছি, রাইট। হ্যাঁ, এটার রেটটা হলো ভাই, এটা হলো 250 লিটার আর 244 লিটার হলো নিট। আর এটার রেট হলো ভাই 40,990 টাকা, আপনার 19% ডিসকাউন্ট দিলে 33,294 টাকা। আচ্ছা, সো আপনারা কিন্তু প্রাইসগুলো অবশ্যই নোট করে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, তারপরে আপনারা চাইলে আপনাদের পাশের শোরুমে যোগাযোগ করবেন। আর এটা হলো ভাই 2D4 GDEH মডেল, এটাও কিন্তু অনেক সুন্দর না ফ্রিজটা, এটার ভিতরে দেন ব্ল্যাক একটা আবার শেড দিছে, আমার অনেক পছন্দ ভাই, এটা ভালো লাগে আমার। আপনি দেখবেন উন্নত বিশ্বে কিন্তু অ্যাশ কালারের উপরে খুব মানে গুরুত্ব দেয়, রাইট, চাহিদা অনেক বেশি, একদম জামা কাপড় থেকে শুরু করে সব অ্যাশ কালার পরে, রাইট। হ্যাঁ, আপনি এই জিনিসটা দেখছেন কিনা জানি না, ওই যে একটা কথা আছে না যে আমরা যখন স্কুলে পড়ছি তখন ভাই স্কুল ড্রেস পরতে ভালো লাগতো না,
এখন দেই কালা প্যান্ট লাগে সাদা শার্ট কিনলে আরে বাবা নায়কের মতো লাগে। তো এই জিনিসটা হলো এখন এরকম আর কি, ঠিক আছে। আর এটা হলো ভাই 244 লিটার হলো গ্রোস, 220 লিটার নিট। এটা হলো ভাই 13.5 সিফটি। এই যে দেখেন খুলে দেয়, এটা হলো 50-50 না, হলো 60-40 উপরে ডিপ নিচে নরমাল। কিন্তু বিল কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আপনি দেখেন প্রিমিয়াম ভাই। দেখেন না এডি, আপনি এডি দেখছেন ভাই কত হেভি। হ্যাঁ বিল কোয়ালিটি কিন্তু অনেক প্রিমিয়াম, কত অনেক হেভি ভাই, প্রিমিয়াম। এটার রেট হলো ভাই 37,790, সরি 39,790 টাকা। এটা ডিসকাউন্ট দিলে 32,300 টাকা। 32,300 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা কই ভাই, আমি কিন্তু খালি 19% আপনারা ফ্ল্যাশ করে দিছি, গোপনীয় ভাবে আছে, এটা এখন কইতাম না। মানে এটা আসলে এটা একমাত্র কইতেই হইব যে ভাই আমি রনি রহমান শো থেকে আসছি, আর ভিডিও দেখে আসছি, আমার জন্য আর কি করবেন, আপনার জন্য এক্সট্রা সম্মানই ইনশাআল্লাহ থাকবো। আলাদা কইতাম না, যদি 50 টাকা করে করবো, যদি 100 করে করবো। আচ্ছা, তো এখন তো আমরা দেখতে পাচ্ছি একটা প্রিমিয়াম একটা ফ্রিজ। এটা ভাই আসলে কি কইতাম, এটা হলো আমার স্বপ্নের একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, আমি একটা হাঁচা কথা ভাই, আমার স্বপ্ন কি জানেন? আমার স্বপ্ন কোন না, আমার স্বপ্ন হলো আমার মার স্বপ্ন, হলো আমার স্বপ্ন। আচ্ছা, আমার মা যে স্বপ্ন দেয় ওটাই আমার বাস্তবায়ন করার স্বপ্ন। আমার মাথায় ইউটা হয়ে গেছে, আমার মার স্বপ্ন হলো এটা। আচ্ছা আচ্ছা, আমার মার এই ডাবল ডোরটা অনেক পছন্দ। তো প্রায় আমি শোরুমে, আমি মা তুমি এই শোরুমে একটু যাই বয়ে থেকেও, আমার ভালো লাগবো। তো আয়া দেখলে না এই ফ্রিজটা আতাইবো, তো খুব কষ্ট লাগে যে আমি কিনতে পারতাছি না। কিনবো ভাই, আপনাকে ভালোবাসা থাকলে ইনশাল্লাহ একদিন ঠিকই কিনবো, আমার মারে গিফট করবো। আচ্ছা আচ্ছা, তো এটা আমি ভাই ডাবল ডোর, ঠিক আছে। এটা দেখতে মনে হইতাছে এটা একটা জাস্ট লাইক এ ড্রেসিং টেবিল। আপনি এটা দাঁড়াইলে আপনার মেকআপ টেকআপ করানো হয়, ড্রেসিং টেবিলের দরকার নেই, রাইট। আর এটা কিন্তু ভাই ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, এই যে ভাই এটা হলো টোটালি ডিজিটাল ডিসপ্লে। ইভেন এই জায়গাতে ফিচার গুলো একটু দেখা দেন। এটা হলো 5F3 GD EL DD আর 563 আর 501 লিটার। এটা কিন্তু ভাই মোবাইলেও চলবে। আপনার মোবাইল সফটওয়্যার কোম্পানি আপনার মোবাইল সফটওয়্যার অ্যাড করে দিব, এই মোবাইল সফটওয়্যার দিয়ে আপনি চালাতে পারবেন। ইভেন এইখান থেকেও আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি খুলে দেখাই ভাই, এই যে ভাই দেখেন, এটা হলো পুরো হলো নরমাল সাইড, এটা পুরো হচ্ছে ডিপ সাইড, খুবই প্রিমিয়াম। হিউমিডিটি কন্ট্রোল, এটা হলো কি ভিতরে যদি বেশি কুল রাখতে চান তাহলে হাই দিয়ে দিবেন, লো রাখতে চাইলে লো দিয়ে দিবেন, বাস এই। ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত আসবে? এটা ভাই অনেকে এটাতে পার্সেন্টেজ দেয় না, বা এডিতে পাই না, দেই না, এই সেই, মানে নানান ধরনের ভাই টাকা কামানোর নানান ধরনের ধান্দার কথা কয়। আসলে পার্সেন্টেজ সইমি দিয়ালাম ভাই, এটিতে কেউ 19% দেয় না, আমি 19% নেবো শুধু আপনার ভিডিওর লেখা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার রেট হলো ভাই 96,990 টাকা। 19% ডিসকাউন্ট দিয়ে সেল করবো ভাই 78,500 টাকা। 78,500 টাকা হলে এই ডাবল ডোর ফ্রিজ পাইবেন ভাই 78,500 টাকা। আবার টাচ ডিসপ্লে, ইভেন আবার মোবাইল কন্ট্রোলার। আচ্ছা, আর কি করে দিতাম কোন? তারপর আবার কথা আছে কিন্তু ভাই, ডেলিভারি এডিরও ফ্রি, ডেলিভারি ফ্রি। আর এখন যেটা দেখবো এটা হলো 3B0 GD EN, আর এই জায়গায় একটা দেখবো এটা হলো 3B0 GD EL, দুইটাই ভাই সেম, শুধু EL ফ্রেমলেস আর EN এই যে ডোরে একটা ডিজাইন আছে, ঠিক আছে। এটা হলো 341 লিটার, 341 লিটার, 320 18 সিফটি বুঝলা দেয়। ওকে, এই যে দেখেন ভাই, এটা হলো ডিপ আর এটা হলো নরমাল, আর ডোরেও কিন্তু একটা কেচিং দেওয়া আছে। হ্যাঁ, আপনি চাইলে এটা কিন্তু খুলে লাইতে পারবেন, ফ্লেক্সিবল। আবার আপনি এইভাবে লাগাই ফেলতে পারবেন, ঠিক আছে। এই আর এটাও যেটা আছে ভাই, এটাও সেম, একবারে সেম। এই যে ভাই দেখেন, এটাও সেম, ভিতরে সব সেম ভাই, ফিচার যা আছে সব সেম, শুধু খেলাটা হইলো ডোরে। ওয়ালটনের খেলাই কিন্তু ডোরে, দামের ব্যবধানই ডোরে। অনেকে আপনার এই জিডি ইএন দেখায়, জিডি ইএল ধরা দিব, জিডি এক্স ধরা দিব, এই কারণে দামের ব্যবধান হয়ে যায়। এটা হলো 48,490 টাকা, এটা হলো আপনার 47,990 টাকা। এটা ডিসকাউন্ট দেব 39,200, 19%। এটা 19% ডিসকাউন্ট দেব 38,800, রাইট। ওকে, আর এটা কিন্তু ভাই ইনভার্টার, এই যে ইনভার্টার, এগুলো হচ্ছে ইনভার্টার ফ্রিজ। হ্যাঁ, ইনভার্টারটা কি ভাই আমি সামনে কই দেব আপনারে। এই যে ভাই এটা দেখেন, এটা হলো 3D8 GDEL ইনভার্টার ফ্রিজ। এই ইনভার্টারটা অনেকে আসলে ইনভার্টারটা কি অনেকে ভাই জানেই না ইনভার্টার কি। এটা কত লিটারের? এটা হলো ভাই 3D8 GDEL মডেল, লিটার হলো 348 লিটার হলো গ্রোস, 333 লিটার নিট। ওকে, ইনভার্টার টেকনোলজি। আসলে ইনভার্টারটা ভাই মানে কয়ে যায় এটা ইনভার্টার বিদ্যুৎ বিল কমাইবো, এরকম মস্ত বিদ্যা কয়ে লাই। তো এটা আসলে ইনভার্টার জিনিসটা কি? ইনভার্টারটা হলো কি ভাই আপনার বিদ্যুৎ বিল কমাইবো। কেন কমাইবো? এটা আমরা যখন অ্যাজ লাইক একটা কোনো কিছু চালাই, হ্যাঁ, যেমন আমি এসিটা চালাবো, আর যখন চালানোর সাথে সাথে মিটার একটা লোড লইবো, যখন এসিটা ঠান্ডা যাবো তখন আবার কাট করে একটা সাউন্ড করে অফ হয়ে যাবো, যখন আবার চালাবো তখন আর একটা লোড লইবো। এই লোডটা এই ইনভার্টার যেটা আছে, এই ইনভার্টারে এই লোডটা লইবো না, আস্তে আস্তে চালু করবো। এই কারণে বিদ্যুৎ বিলটা কমা হয়। আলট্রা এনার্জি সেভার
আর এগুলাতে কিন্তু ভাই আপনার স্টেবিলাইজার কোনো কিছু লাগে না, রাইট। শুধু ইনভার্টারেই যে লাগবে না আর দিতে যে লাগবে এটাও না, ইনভার্টার নন ইনভার্টার কোনোটা স্টেবিলাইজার লাগবে না, রাইট। আর যদি কেউ বেচার চেষ্টা করে তাহলে এটা হ্যাঁ মনে করেন ধারণা করতেছে আপনি। ওকে, খুলে দেয় ভাই। এই দেখেন বিশাল ফ্রিজ, এটা ভাই হলো আপনার 3D8 উপরে ডিপ, নিচে নরমাল টেম্পার গ্লাস। হ্যাঁ ভাই খুলতে পারতাছি না, জায়গাটা শর্ট হয়ে গেছে। হ্যাঁ, সো এটার প্রাইস কত বলছেন? এটা রেট হলো ভাই ডিসকাউন্ট দিয়ে 42200 টাকা। 42200 টাকা। এই যে আরেকটা কিন্তু পছন্দের ফ্রিজ আছে। হ্যাঁ, এটা যে আমি কিন্তু এক কালার গুলো একটু বেশি পছন্দ করি, এক কালার ফ্রিজ দেখতে ভালো লাগে, কানেক্ট করে রাখি। আর এটা যেটা আছে এটা হলো ভাই আপনার 3F5 GDEL ইনভার্টার টেকনোলজি। এটা হলো ভাই ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ। এর চেয়ে বড় হয় না, অনেকে কয় 23 সিফটি, অনেকে কয় 22 সিফটি, অরিজিনালি ভাই 21 সিফটি। আচ্ছা আচ্ছা, খুলে দেয়। এটা হলো ওয়ালটন জগতের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ভাই, দেখেন অনেক বড় ফ্রিজ, বিশাল বড়, অনেক বড়, উপরে ডিপ নিচে নরমাল ভাই। আচ্ছা আচ্ছা, বিশাল উপরে গ্লাস করা। হ্যাঁ, এই আর এগুলা কিন্তু দেখতে মনে হচ্ছে কি আসলে সিলভার কালার, অনেকে মনে করবে গ্লাস ডোর, আসলে এটা গ্লাস ডোর। 380 লিটার আর 365 লিটার। এটা রেট হলো আপনার 51690 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো আপনার 41882 টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো এখন যেটা দাম এটা হলো ভাই 3H6 GDEL মডেল ইনভার্টার। 3H6 টাকে এটা হলো নন ফ্রস্ট। নন ফ্রস্ট কি এটা বিদ্যুৎ বিল আইবো কম ইনভার্টার, আর নন ফ্রস্ট হলো বিদ্যুৎ এইটা আপনার বরফটা একদম কম জমবো ভাই। আচ্ছা, মানে কম জমবো বলতে কি বরফই জমবো না, এটা টোটালি গ্যাস। আচ্ছা আচ্ছা, খুলে দেয় ভাই। আর নন ফ্রস্ট ফ্রিজে ডিপ কিন্তু সবসময় ছোট, এটা জাতিলা। হ্যাঁ হ্যাঁ, এই ডিপ যেই কোম্পানির মঞ্চে আপনি এই কোম্পানির ডিপটা ছোট হবে, রাইট। আর নিচে হলো নরমাল। আর এটা হলো ভাই চাইল্ড রুম, দেখেন এটা খুব মানে একটা বড় লিখা প্রিমিয়াম ভাব আছে লাগে ভাই। আর এই যে একটা আইস বক্স আছে, যেমন করে ডাইলা খাইতে পারবেন, আচ্ছা সুডাও খাইতে পারবেন, যেমন করে আপনার ভালো লাগে। আর এই ফ্রিজে একটা মজার বিষয় কি জানেন ভাই, এটা হলো কন্ট্রোল করার লাগা দুইটা মিটার। আচ্ছা, এই ডিপ কন্ট্রোল করার লাগা আলাদা একটা মিটার, আর এই নরমাল কন্ট্রোল করার লাগা আলাদা একটা মিটার। ঠিক আছে, এক কালার চান এক কালারও আছে, কালার আছে আমার কাছে ভাই, কালারের কোনো স্বল্পতা নেই, অনেক কালারের ফ্রিজ আমার কাছে। আমরা যদি পাশাপাশি এই দিক দিয়ে দেখি, এটাই তো কালার, এই যে আবার আরেকটা সিলভার কালার, এই সেম কালার। আর এইটা যেটা আছে ভাই, এটা রেটটা হলো আপনার 60990 টাকা। 19% ডিসকাউন্ট দিলে রেট আইবো আপনার 49400 টাকা। 49400 টাকা। আর এখন যেটা দাম এটা ভাই দুটো এক লগে দেখা যাবে সেম রেটে। আর এটা হলো ভাই 2 and 5 GDEL, এটা হলো 3A2 GDEL। আর এটা হলো ভাই 6040, এটা হলো 5050, এটা হলো নন ইনভার্টার, এটা হলো ইনভার্টার, এটা হলো 312, এটা হলো 316। খুলে দেয়। অনেক স্পিডে কইতাছে ভাই ভিডিও শর্ট করানোর লাগা। তো যারা একটু জানতে চাইবেন অবশ্যই আমারে কল দিবেন, আমি কইয়ে দিব। অনেক সময় ভাই আমাকে কয় ভাই ভাই তো ফোনই ধরে না। আচ্ছা, অনেক সময় ভাই ব্যস্ত থাকি বা অনেক মিটিং এ থাকি, ডিলারও লাগে বই, ঝামেলায় থাকি, তখন ভাই ধরতে পারি না। সো আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি ইনশাআল্লাহ ফ্রি আপনার দিয়ে দেব। আর যদি ধরে নিলাম তো ধরে নিলাম। আচ্ছা, এটা হলো ডিপ, নিচে হলো নরমাল। আর এটা হলো ভাই 50-50। দেন দুটো একলাই খুললা দেন, এটা 50-50। অনেকে 50-50 আবার মনে করে কি যে ভাই 50-50 আবার কারা কয়, 50-50 হলো ডিপ আর নরমাল সমান সমান, যেটা এটা হলো 50-50। আর এটা হলো 6040, এটা হলো ভাই 45490, এটা 45490। আচ্ছা, এটা হলো ডিসকাউন্ট দিয়ে রেট আইবো 36808 টাকা। এটাও ডিসকাউন্ট দিয়ে 36808 টাকা। তো ভাই এটা দেখি একটু, এটা হলো কিন্তু ভাই দেখেন কালারটা দেখছেন ভাই, একটু ডিপ কালার, একটু ডিপ। হ্যাঁ, সবটা কিন্তু কালার ভাই ব্যবধান আছে, হালকা একটু বেশ কম আছে কালারে। সো এইটা হলো 2H2 GDEN মডেল। EN বলতেই কিন্তু ভাই এই জায়গায় ডিজাইনার EN EH এগুলো সব এই ডিজাইন। আর হলো 282 লিটার হলো গ্রোস, আর 265 লিটার হলো নিট। আমি বারবার ভাই আপনার 265 লিটারে রাখতে পারবেন, এর বেশি কিন্তু রাখতে পারবেন না। ওকে, ঠিক আছে, আমি খুলে দেখাই। এটা হলো ভাই উপরে হলো ডিপ, নিচে আসলে দেখতে মনে হচ্ছে ভাই শর্ট, এটা কিন্তু আপনার আমি আগেই কই ভাই আমার এই যেহেতু ফ্রিজ গুলো আছে না ভাই, হ্যাঁ যা আছে এটা 6 ইঞ্চি তক্তার উপরে আছে। এটা নামামো আরো 6 ইঞ্চি নেমে যাবো, নিচে নামবে। এটা নামলে একেবারে মনে করেন আমার সমান হয়ে যাবো। আর এটা হলো ওই যে কয় না ছোট্ট মরিচে জাল বেশি, বিষয়টা কিন্তু এইটাই। আচ্ছা, হ্যাঁ, আবার এই যে দেখেন অনেকে ভিডিওতে দেখি ভাই এটারে কোনাকুনি আট ঢুকা, তাহলে মনে হয় কোন নেমনে শুদ্ধ ঢুকে আছে গা, দেখ কত বড়, আসলে কিন্তু না ভাই এমনি করে ঢুকাই দেবো, তাইলে আপনি বুঝবেন। ঠিক আছে, বিষয়টা হলো এরকম। সো আপনি যারা কিনবেন ভাই একটু যাচাই বাছাই করে কিনবেন। আর এটার রেটটা হলো ভাই আপনার 41990 টাকা। এটা না, হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে দেব 34500 টাকা। 34500 টাকা। সো আপনারা কিন্তু ফ্রিজ গুলো দেখবেন, আর যদি তারপরেও যদি কোনো কিছু দেখতে ইচ্ছা হয়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই আমার হলো গোডাউন, আমি আপনাদের কই আমার গোডাউনে ফ্রিজ আছে 400।
সব কি আর হেনে রাখতে পারবো আমি? আমার তো দোকান ছোট, আবার অনেকে আয়া ভাই কি ভাই ভিডিও কি এই ধরনের করছেন নি, বড় বড় লাগছে। আসলে ক্যামেরা একটু বড় মনে হয়, আসলে আমার দোকানে হবে 40টা ফ্রিজ আছে, 40টা কিন্তু কম না, অনেকের দোকানে হবে 8টা ফ্রিজ আছে, এবারে তো ব্যবসা করতেছে। তো 40টা ফ্রিজ আপনি ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন, আমি যথেষ্ট পরিমাণে আপনার চেষ্টা করবো। এরপর আপনার এটা পছন্দ না ভাই, আমার এই মডেলের বাইরেও অনেক মডেল আছে ভাই, যেটা রাখার জায়গা রাখতে পারিনি, আরো আছে। বেশি জোরতে ঢুকে যাবে ভাই, ঠান্ডা হইতে একটু সময় নেই, যখন আমরা বুস্ট কুলিং এ সুপার কুলিং এ চাপ দেবো বা বুস্ট কুলিং এ চাপ দেবো, তাড়াতাড়ি ঠান্ডা করে লাগবে। আর এটা তো ভাই লাইটিং দেবো, হ্যাঁ লাইট জ্বলবে, এখানে লাইট জ্বলবে। অনেকের ঘরে বাচ্চা আছে, লাইট দেখলে মনে করেন একটা দিব টিপ, তখন বাইরে গেছে কমে গেছে বা সুপার কুল দিয়ে অফ হয়ে গেছে, এরকম হয়ে যায়। তখন আপনি এই যে স্মার্ট লক আছে এই জায়গায়, এই যে 3 সেকেন্ড ধরে রাখবেন, এটা লক হয়ে গেলে আপনি সারা দিন টিপেন, কোনো কাজ হবে না। আবার এই লকটা ছুটে আপনার প্রেস করলে ঠিক হবে। এটার রেট হলো ভাই 48,490 টাকা, যদি 16% দিলে 40,772 টাকা। আচ্ছা, তারপরে এই যে জাতীয় ফ্রিজ আরেকটা, এটা আসলে কি ভাই, এটা আমি কই, এটা আপনি যদি আপনি তো অনেক দোকানে ভাই ভিডিও টিডিও করছেন, এই ফ্রিজটা ভাই কোন দোকানে দেখেন নাই। আচ্ছা, কালার হয়তো বা দেখতে পারেন, কিন্তু এই ফ্রিজ দেখেন নাই। দেখেন, হ্যাঁ কালারের কথাটাই বলছি, জাতীয় কালার। হ্যাঁ, এই মডেল যেটা আছে না ভাই, এই মডেল একটা 3D7 এর আছে, ওটা अवेलेबल আছে। এটা হলো 3G0 আইসি ভাই, নতুন, একমাত্র আমি নামাইছে। এটার ভিতরে আবার ইনভার্টার টেকনোলজি দিছে, 5 স্টার এনার্জি রেটিং দিছে। ঠিক আছে, আমি খুলে দেই ভাই, এটা হলো খুলে দেখলে বুঝবেন ভাই, বিশাল বড়। এটা হলো 370 লিটারের ফ্রিজ, এটা হলো 20.5 সিফটি। আর 3D7 একটা আছে, ওটা রাখার জায়গা নেই, এটা রাখতে পারিনি। ওটা হলো আবার আপনার 20 সিফটি, এটা হলো 20.5। আচ্ছা, এটা ডিপ একটা লাইট আছে, এই যে ভাই এই জায়গায় একটা ভিজিবল বক্স আছে, আর ডোর গুলো দেখছেন ভাই, ডোরের দোকান বন্ধ আছে, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম। আর এটার রেট হলো ভাই 52,690 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 42,500 টাকা। 42,500 টাকা হলে আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এটা হলো ভাই 3X7 GDEHDD, ডিডি বলতে কিন্তু আগে কইছি ভাই ডিজিটাল ডিসপ্লে, ঠিক আছে। এটাও কিন্তু ভাই আপনার 307 আর 301 লিটার লিড, এই টাচ সিস্টেম খুলে দেয় ভাই। এটা হলো ভিতরে হলো, উপরে হলো ডিপ, নিচে নরমাল। আমি আবার কই ভাই, আমি নিচে ডিপের কোনো ফ্রিজ সেল করি না, আমি সব উপরে ডিপ, রাইট। এখন একটা গোমর ভাই ফাঁস করি, এটা অনেকে এটা দিয়ে আমারে, আমি জানি এই ভিডিওটা সাবমিট হওয়ার পর অনেক ব্যবসায়ী আমার ফোন দিয়ে ভাই করলেন নাকি, আমার তো মাঠে মেরে লাইছে না, মাঠে মারি নাই ভাই, সত্যতা আপনাকে জানাই দিচ্ছি। আচ্ছা, এটা ভাই এদিকে আসেন, কত আছে? 307 আর 301। হ্যাঁ, এটা দেখেন, এটা কত আছে? এখানে আছে 341 আর 320। হ্যাঁ, এখন এটার রেট হলো 40,700, এটার রেট ভাই 40,700। এটার দাম বেশি না কেন, এটার দামটা বেশি কেন? এখন কথা এই জায়গায় এনেই শেষ। আচ্ছা, এটা আমি আপনার বিস্তারিত কয়ে দিতেছি। এটা হলো কি ভাই, নতুন আইছে, একবারে লেটেস্ট। এটা নতুন করে ডিডি মাল বাইর করছে, এই কারণে এটার রেট 48,490 টাকা ভয়েছে নতুন করে। আর এটা ভাই আগের ছিল, সাবমিট করছে নতুন করে, এটার দাম এখন পর্যন্ত কোম্পানি বাড়ায়নি, এই কারণে ওটাও 48,490 টাকা আছে। ওকে, জীবন ভাই 24 এর মডেল 2023 নিয়ে এসে পড়ছেন, এটা একবারে ভাই কি কই দাম, আপনি আমার না আইলে ভাই কইলাম না, আপনি কত রঙের ফ্রিজ আমার দেখবেন ভাই, এটা নতুন করছে ভাই। আমি এটাই বললাম যে আমি কিন্তু ভাই এই মডেলের ফ্রিজের ভিডিও কখনোই করি নাই, এটা প্রথম ভাই, এটা প্রথম, এটা মানতে হবে। 2B3 ভাই জিডি SH মডেল, এটার ভিতরে আবার যদি বড় সাইজ চান, ওই বড় সাইজ আমার কাছে আছে, রাখার জায়গা পাইনি। এটা কত লিটারের? এটা হলো ভাই 223 আর 219 লিটার। এটা সিফটিতে কনভার্ট করলে আইবো আপনার 12.5 সিফটি। এটার রেট হলো 38,390 টাকা, ডিসকাউন্ট দিয়ে আইবো আপনার 31,000 টাকা। 31,000 টাকা, 31,000 টাকা। আচ্ছা, আমি এটা ভাই একটা গোমর আপনারে কয়ে দিই, আমগো ওয়ালটন সব ফ্রিজে এগুলা কিন্তু ভাই ফ্লেক্সিবল, এটা কিন্তু ভাই গ্যাস কিট কয়। আমি এই যে ফিচারগুলো দেন ভাই, 100% ফ্রুট গ্রেড ম্যাটেরিয়াল আছে। অনেকে কয় কি আসলে ওয়ালটন ফ্রিজ কিনলে আসলে অনেক গন্ধ আসে, এটা আইবো না ভাই, 100% ফ্রুট গ্রেড ম্যাটেরিয়াল দেওয়া আছে, সিলভার ক্লিনার আছে, উইথ ভোল্টেজ ডিজাইন। যে ফ্রিজটা ভাই উইথ ভোল্টেজ ডিজাইন লেখা আছে, এই ফ্রিজটা স্টেবিলাইজার লাগবে না, যদি লাগান তাহলে কোম্পানি ওয়ারেন্টি দিবে না। আর এই জায়গায় দেন এন্টি ফারগেট গ্যাস কিট, ডোর গ্যাস কিটটা হলো ভাই এই যে এটা হলো ভাই, আমি গ্যারান্টি ওয়ারেন্টি শুধু আপনার আগে কই, এটা ভুলেছিলাম কইতে। ওয়ালটন যত ফ্রিজ আছে, ছোট লন, বড় লন, ডাবল ডোর লন, যা লন ভাই, সবটা হলো 12 বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি। স্পেয়ার পার্টস আছে 4 বছর। স্পেয়ার পার্টসটা অনেকে বুঝে না, বুঝে করে দিই। এটার স্পেয়ার পার্টসের ভিতরে পরে লাইট, এরপরে কানেকশন, কম্প্রেসার ছাড়া যে পার্টস গুলো আছে এগুলো স্পেয়ার পার্টস। এটা হলো 4 বছর। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেখেন লেখা আছে, ক্রয়ের তারিখ হতে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে, তা শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য থাকবে। এটা জানেই না এই জায়গায় যেটা এখানে আছে। হ্যাঁ, তো এটা 2A3 GDEL মডেল, অ্যাশ কালার একটা ফ্রিজ। এটা কত লিটার ভাই? এটা হলো 213 আর 176। এই ফিচার কিন্তু ভাই সবটাই সেম, যা কইছি সব সেম।
ঠিক আছে গ্যারান্টি ওয়ারেন্টি ইস্যু সেম। আর একটু কয়ে দিবে স্পেয়ার পার্টসটা কইতে যা কইতে ভুলে আইছি, এই যে ভাই স্পেয়ার পার্টস হলো এই যে এডিও, এটা কি হয় ভাই 4 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, এটা 4 বছরের কোনো সমস্যা হলে সিরা ভাইটা গেলে কোম্পানি আপনাকে ফ্রি দিব। 5 বছরের মাথায় যদি হয় এটা মনে করেন এটা তো রাবার ভাই, হ্যাঁ এটা কিন্তু রাবার, এটারে গ্যাস কিট করি আমরা, এটা কিন্তু রাবার, এটা কিন্তু একটা সময় আপনার আস্তে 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 ঝুললে যাবো গা, রাবার টানলে যেমন একটা লুজ লুজ হয়ে লুজ লুজ যাবো, তখন আপনি তো দোকানদাররে ফোন দিলে হ্যাঁ মনে করেন করবো ধান্দা, কবো কি যে ভাই এটা তো নষ্ট হয়ে গেছে পাল্টাইতে 1500 টাকা লাগবে, কবো ঠিক আছে দিব 1500 টাকা। তো দেওয়ার পরে এটারে কি করবে, হ্যাঁ গরম পানিতে চুবাইয়া কুমকুমা গরম পানিতে চুবাইয়া সুন্দর করে হুগা টুগা দিয়া আবার নতুনের মতো করে লেবো কেরাসিনটা ডইলা, এদিকে ভাই কেরাসিনটা ডললে নতুন হয়ে যায়, নতুন হয়ে যায়, আচ্ছা ঠিক আছে ডইলা নতুন করে লেবো গরম পানিতে নতুন বানাইলে তেলের গন্ধ, আচ্ছা ঠিক আছে এমনি করে মনে করেন 1500 খায়া লাইবো আপনারটাই আপনার রান্না লাগাই দিয়া ওকে। ওই যে গরম পানিতে দিচ্ছেন না, দেওয়ার সাথে সাথে এটা একটু মনে করেন আপনার আস্তে আস্তে টাইট হইবো, টাইট হওয়ার পরে আপনি যখন লাগাইবেন না তখন দেখবেন নতুনের মতো হয়ে গেছে, নতুনের মতো। আবার তেল তো একটা মারছে গ্যারান হুঙ্গায় দিছে 1500 খাপ, তো এরকম হয়ে যায়। সো এটা আপনি নিজে করেন, এটা কেন করার উদ্দেশ্য হলো আপনি নিজে করেন, নিজে কইরা দেখেন, দেখার পরে না হলে ভাই এর ফোন দেন না, এরপরে 1500 খরচ করেন সমস্যা নাই, আগে নিজে ট্রাই করে দেখেন না। আর এটা রেট হলো ভাই এটা রেট আগে 35,490 টাকা ছিল, এখন ভাই রেটটা কমছে। অনেকে আগের ভিডিও দেখে যখন 35,490 টাকা ছিল, তো অনেকে আবার আমি করি না এটা ভাই, আমি কখনোই করি না যে ভাই এটা রেটটা কমে আছে, এটা রেটটা এখন আমি তো কমতি রেটে কিনি না, আমি তো বেশি রেটে কিনি না, বেচা তো লাভ করবোই। তারপরেও এটা অনেকে 35,990 দেয় 19%, 28,600, আসলে রেট আয়া পড়ছে হবে 34,990, ডিসকাউন্ট দিলে আইবো 28,300 টাকা। তো দেখেন 28,000 টাকা হলে কত আকর্ষণীয় একটা ফ্রিজ নিতে পারবেন। আমার কাছে আজকের দোকানের সবচেয়ে বেস্ট ফ্রিজ মনে হচ্ছে ভাই এই কালারটা, এবং এই ফ্রিজটাই, এই কালারের ফ্রিজ আমি ভাই আরো অনেকটি রাখছি, আচ্ছা যার পছন্দ আইবেন আয়া খালি নিয়ে যাবেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সকালে দোকান না খুললে বিসমিল্লাহ পাউডার দেই, তখন আমি এই ফ্রিজটা দিয়ে তাকাই, আমার দিনটা এত ভালো যায়। কারণ জানেন ওয়ালটন হলো বাংলাদেশি প্রোডাক্ট, অনেকে কয় বাংলাদেশ ভালো না এই সেই, আসলে বাংলাদেশি প্রোডাক্ট মনে করে যে বাংলাদেশে খালি, এবার বিদেশেও যায়। আচ্ছা আচ্ছা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে এখন ভাই, অনেকে মনে করে বাংলাদেশি প্রোডাক্ট ভালো না, আপনি 100টা ঘরে 99টা ঘরে আপনি ওয়ালটন পাইবেন, এত ভালো করছে। ডুয়েল কন্ট্রোলার, মোবাইল দা চলে, আমি খুলে দেই ভাই, এটা তো আরো প্রিমিয়াম ভাই, আরো প্রিমিয়াম ভাই। লাইটটি দেখছেন অনেক নপ্পরের লাইট, আসলে নপ্পরের লাইট না, এটা জার্মানি লাইট। আচ্ছা আচ্ছা এগুলো ভালো মানের লাইট, আর এগুলো হলো ভাই টেম্পার গ্লাস, ভাঙবো না কখনো। আর এই যে দেখেন একটা নতুন ফিচার আছে আয়নোজার, এটার কারণে একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে আচ্ছা যাইবো না, হ্যাঁ এইটার কারণে একটা খাবারের গন্ধ যাইবো না। এখানে হুটকি রাখছেন, কাঁচা মাংস রাখছেন, ভাত রাখছেন, এইটা মনে করেন একটা আপনার র‍্যাক বানায় রাখবো এরকম, যাতে একটা খাবারের গন্ধ আরেকটা না মিশে, এটার কাজটা এটা করে। আর এটা ভাই অনেকে এটিতে ভাই পার্সেন্টেজ দিতে চায় না, আর যেই ফ্রিজটা মানে এটা দেখলে মনে হবে কি লাখ টাকার উপরে ফ্রিজ, এটা লাখ টাকার উপরে আছে, কিন্তু ভাই আমি শুধু আপনার ভিউয়ার্স এর জন্য এটা লাখ টাকার নিচে দিয়ে দেব। আচ্ছা লাখ টাকা নিচে দিয়ে দিবেন? আচ্ছা এটা ভাই রেট দিমু আপনার যে রেটটা দেবো না ভাই, আপনি মনে করেন অহনে মনে করেন মাথায় একটা গামছা না পিন দেন আমি যখন ফিল্ডে ফ্রিজটা কিনতে, আচ্ছা এটা রেট হবে 1,11,990 টাকা। আপনি আমার নিলে একেবারে ফিক্সড, কোনো দামাদামি হইব না, 92,500। দেখেন 92,500 টাকা হলে আপনারা কিন্তু এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারবেন, এবং আসলে যারা আসলে শৌখিন আছেন তারাই এই ফ্রিজগুলো নিয়ে রাইট। আর এটা কিন্তু নন ফ্রস্ট ফ্রিজ, এটা হলো ওয়ালটনের ভাই, মানে এর চেয়ে লেটেস্ট আর ওয়ালটনের ফ্রিজ হয় না। আচ্ছা মানে না ভাই এই যে ডিপো আছে, ডিপ আছে, হ্যাঁ দেন না ভাই, কালারটি খালি দেখা দেন, আয়া খুললে দেখেন। হ্যাঁ ডিপের এই কালারটা কিন্তু সুন্দর, হ্যাঁ কালার এটা একবারে নতুন হইছে ভাই, এটা 255, এটা 205 ভাই, এই কালারটা তো জোস, হ্যাঁ এই কালারটা জোস না। অনেক ফ্রিজ আছে কি ভাই জানেন এই কালারের ভিতরে, এটা হলো লেটেস্ট। কেন লেটেস্ট ভাই দেখাই, আপনি অনেক ভিডিও করছেন কিন্তু এটা খুললে বুঝবেন লেটেস্ট কি লেখা। আচ্ছা ওয়ালটন কোন ফ্রিজে ভাই ডিপের নিচে গ্লাস হয়, এটা ডিপের নিচে গ্লাস আছে। ও আচ্ছা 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 গ্লাস দিয়ে দিছে। হ্যাঁ আর অন্য যেটা আছে না ভাই এই গ্লাসটাই হয় না, এই গ্লাসটা উড়ে না থাকবো। ও আচ্ছা মানে ডাইরেক্ট থাকবে, ডাইরেক্ট থাকবো। এই যে ভাই এই ওয়ারেন্টি কার্ডটা আছে, যত ফ্রিজ দেয় সব টাইপে এই ওয়ারেন্টি কার্ড আছে। এদিকে আন ভাই, এই যে দেখেন কম্প্রেসার গ্যারান্টি আছে 12 বছর। বিগ এটার মালে এই কম্প্রেসার গ্যারান্টির এই স্টিকারটুক থাকবে না, কারণ এটা 12 বছর গ্যারান্টি নাই। ও আচ্ছা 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 ঠিক আছে, থাকবো না। এখন শুধু অনেকে বলে এটাই থাকবো না, ওয়ারেন্টি কার্ডটা দেখাই ভাই। এই ওয়ারেন্টি কার্ডটা আছে না, এই ওয়ারেন্টি কার্ডের এই জায়গায় একটা লেখা থাকবো ডিসকাউন্টেড।
এই যে এই জায়গায় একটা জল ছাপ তো ভাই বুঝেন, এই জল ছাপ দেয় এই জায়গায় লেখা থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, এই বারকোডের নিচে লেখা থাকবো বি গ্রেড, তাইলে আপনি বুঝে যাবেন বি গ্রেড। আর বি গ্রেডের মালে গ্যারান্টি অনলি 3 বছর। এই জায়গায় যেমন এই যে 12 বছর লেখা আছে না ভাই, ওই জায়গায় লেখা থাকবো অনলি 3 বছর। 3 বছর। তো ভাই কেউ কই বেচা আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করি, লেটেস্ট প্রোডাক্ট সেল করি, এই করি সেই করি ভাই, সবাই লেটেস্ট প্রোডাক্ট সেল করে। ওয়ালটন এখন বিসিএম ডোর বানায় না, সব গ্লাস ডোরই বানায়। আমার বিদেশি ভাড়া আছে, বিদেশের তে ফোন দেয়, আমি ভাই 2 বছর বিদেশ থেকে গেছি। আরে কষ্ট রে ভাই, আমার কানের এডি ভাই লত্তি জ্বললে আসলে ভাই সৌদি আরব থাকছে। আচ্ছা আচ্ছা, অনেক কষ্ট ভাই। ওই যারা বিদেশি বাইরে মারতে ফ্রিজ কিনে না, হেরা আসলে ফ্রিজ কি যে টাকাটা কিনে ওটা আসলে টাকা না ভাই, ওটা শরীরের রক্ত। ভাই রক্তরে পানি করে ওই টাকাটা কামাই না, আমার বিশ্বাস করে ভাই কিনছে। আমি বিশ্বাসের মর্যাদা ভাই আপনার রাখবো। যা ঢাকার বাইরে নিবেন সদর পর্যায়ে মাত্র 1000 টাকা, 1000 টাকার মাধ্যমে আপনি ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবেন। আর আপনি ভাই আগে আমার টাকা দিতে হবে না, আগে আপনার এখানে মাল যাইবো, আপনি খুললা দেখবেন সবকিছু ওকে আছে, এরপর আপনি টাকা দিবেন। থ্যাংক ইউ সো মাচ। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।